হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু দ্য ইউটিউব চ্যানেল পাঠশালা 24/7। আমি সুমন ঘোষ। গতকাল 4 ফেব্রুয়ারি রেলওয়ে গ্রুপ ডির রেজাল্ট হয়ে গেল। আশা করি তোমরা সকলেই তোমাদের রেজাল্ট চেক করে নিয়েছো। প্রথমে তো সাইট খুব ডিস্টার্ব ছিল, খুলতেই পারছিল না। তো যাই হোক, আশা করি তোমরা সব কিছু চেক করে নিয়েছো। তো আমি এই ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমাদের যে 16টা জোন রয়েছে রেলওয়েতে, সেই 16টা জোনের কাট অফ কত গেছে আমি আজকের এই ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। তো টোটাল 16টা জোনের কাট অফের মধ্যে আমি 13টা জনের কাট অফ নিয়ে চলে এসেছি। কারণ 13টা জনের কাট অফ নিয়ে চলে এসেছি একটাই কারণ তোমাদের চণ্ডীগড় জোন, মুম্বাই জোন এবং গোরখপুর এই তিনটে জোনের কাট অফ, যেমন ধরো চণ্ডীগড়ের এরার দেখাচ্ছে, মুম্বাইয়ের শুধুমাত্র পিডিএফ আপলোড করা রয়েছে, কাট অফের পিডিএফ আপলোড করেনি, আর গোরখপুরে কোনো আপডেটই নেই, ইভেন রেজাল্ট আপলোড করা হয়নি। এই তিনটে জোন বাদ দিয়ে বাদ বাকি যে 13টা জোন, সেই 13টা জোনের আমি কাট অফ নিয়ে আলোচনা করলাম। তোমরা তো দেখছো যাদের রেজাল্ট তোমরা ক্লিয়ার করেছো তাদেরকে সবাইকে কনগ্রাচুলেশন, এবং যাদের রেজাল্ট ক্লিয়ার হয়নি তাদেরকে বলছি মন ছোট করো না। সামনে আবার গ্রুপ ডি এক্সাম, 12th পাস এবং এনটিপিসির নোটিফিকেশন তো হয়ে গেছে, ফর্ম ফিল আপ চলছে। তো এটা নিয়ে তোমাদের মনে অনেক প্রশ্ন থাকবে যে কোন জনে কীরকম ধরনের কাট অফ গেল, বা কোন জন থেকে অ্যাপ্লাই করলে তোমাদের কাট অফটা একটু নিচে ছিল। এর জন্য আমি মেনলি তোমাদের আজকে কাট অফটা নিয়ে চলে এসেছি, যাতে তোমরা এনটিপিসি ফর্মটা অ্যাপ্লাই করার সময় একটু সিলেক্টিভ হতে পারো যে কোন জনে তোমরা প্রেফার করতে পারো। দেখো, জোনটা কোনো ব্যাপার নয়, তবু অনেক ক্ষেত্রে ম্যাটার করে যায়। তো তোমাদের যে রেজাল্ট যে আপলোড করা হয়েছে আর কি, তো রেজাল্ট আপলোড করার মধ্যে কিন্তু নর্মালাইজড মার্কসটা শো করাচ্ছে, কিন্তু তোমরা যে মার্কস পেয়েছিলে, মানে তোমরা অ্যান্সার কি মিলে যে নর্মাল যে মার্কস পেয়েছিলে, সেই মার্কসটা কিন্তু শো করছে না। ফলে কার মার্কস বেড়ে কতটুকু হলো, বা যারা আহ, তোমরা কমপ্লেন করেছিলে তাদের কত নাম্বার বাড়লো বা কী হলো, এটা কিন্তু সকলের কাছেই অস্পষ্ট। তবু আর কয়েকটা আমি দেখছিলাম যে কারোর নাকি আউট অফ 100 108 109 এরকম ধরনের নর্মালাইজড মার্কস হয়ে গেছে। যাই হোক, ওই ধরনের তর্কতে আমি যাব না যে ওগুলো সত্যি নাকি। তবে তোমাদের সেগুলো বাদ দিয়েই মোটামুটি যে আমি 13টা জনের কাট অফের স্ক্রিনশট নিয়েছিলাম, তো সেই কাট অফটা তোমাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি তোমাদের পরবর্তী সুবিধার জন্য। তো প্রথমে দেখো, আমি পার্টনার জন্য পার্টনার কাট অফটা আলোচনা করে দিচ্ছি। আর আরেকটা কথা তোমরা জানবে, তোমাদের প্রত্যেকটা জনে যে সমস্ত যত ভ্যাকেন্সি ছিল আর কি, তার ইনটু 3 মানে 3 গুণ প্রার্থীকে কিন্তু এরা আরআরবি রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু ফিজিক্যাল টেস্টের জন্য ডেকেছে। তো দেখো, প্রথমে পাটনাতে ইউআর ক্যাটাগরির কাট অফ গেছে 77, ওবিসি গেছে 72, এসসি হচ্ছে 61 এবং এসটি হচ্ছে 58। তাছাড়া এক্স সার্ভিসম্যান ওই ওদের যা মিনিমাম কাট অফ ছিল মোটামুটি ওই ধারে কাছেই গেছে, বা অ্যাপ্রেন্টিসদের জন্য যেটা যে সিটটা রিজার্ভ করেছিল তাদের কিন্তু যেটা তোমাদের যে মিনিমাম যেটা ছিল যে জেনারেলের 40 পেতে হবে, ওবিসিদের 35, এসসি এসটি 30, এক্স সার্ভিসম্যান বা কমার্সিয়াল অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে কিন্তু সেটাই গেছে। আর বাদ বাকি দেখো, জেনারেলের পাটনাতে গেছে 77.00, ওবিসি 72.51, এসসি হচ্ছে 61.64, আর এসটি হচ্ছে 58.20। পাটনার পরে আমরা চলে আসবো বিলাসপুর জোনে ইউআর গেছে 70, বিলাসপুর জোনে ইউআর গেছে 70.22, ওবিসি গেছে 66.07, এসসি গেছে 59.50 এবং এসটি গেছে 52.63। বিলাসপুরের পর চলে আসবো আমরা সেকেন্দ্রাবাদের জেনারেল ক্যাটাগরির কাট অফ গেছে 69.79, ওবিসি গেছে 65.69, এসসি গেছে 59.96 এবং এসটি গেছে 56.68। সেকেন্দ্রাবাদের পরে আমরা চলে আসবো চেন্নাইয়ের জেনারেল কমিউনিটির কাট অফ গেছে 71.53, ওবিসি গেছে 68.63, এসসি গেছে 61.56 আর এসটি গেছে 55.32। চেন্নাইয়ের পরে আমরা আসছি গুয়াহাটির জেনারেল কাট অফ গেছে 77.09, ওবিসি হচ্ছে 72.22, এসসি গেছে 67.39 এবং এসটি গেছে 57.07। আর দেখো, এক্স সার্ভিসম্যান বা কমার্শিয়াল অ্যাপ্রেন্টিসদের আমি প্রথমে ভিডিওটা শুরু করার আগে বললাম, কাট অফগুলো নিয়ে আলোচনা করার আগেই, যে তাদের যে নর্মাল যে মার্কসটা দেওয়া ছিল মানে মিনিমাম, সেটার কিন্তু ধারে কাছে গেছে। দেখো 40, 30, 31, 31। তো যাই হোক, গুয়াহাটির পরে আমরা চলে আসছি এবার ভোপাল। তো ভোপালের জেনারেল কাট অফ গেছে 75, ওবিসি গেছে 70.75, এসসি গেছে 63.51 এবং এসটি গেছে 58.61। ভোপালের পর আমরা চলে আসব ব্যাঙ্গালোরের
জেনারেল কাট অফ গেছে 62, ওবিসি গেছে 56, এসসি গেছে 49 এবং এসটি গেছে 48। সবচেয়ে বলার বিষয় 16টা জোনের মধ্যে সব থেকে কম কাট অফ, সব থেকে মিনিমাম কাট অফ কিন্তু গেছে ব্যাঙ্গালোরে। তোমরা দেখো জেনারেল আফটার নর্মালাইজেশন 62, সব থেকে কম কাট অফ গেছে কিন্তু ব্যাঙ্গালোরের। ব্যাঙ্গালোরের পর আমরা আসবো কিন্তু আমেদাবাদে জেনারেল কাট অফ গেছে 71, ওবিসি গেছে 66, এসসি গেছে 60, এসটি গেছে 57। আমেদাবাদের পরে চলে আসছে আজমিরে জেনারেল কমিউনিটির কাট অফ গেছে 73, ওবিসি গেছে 70, এসসি গেছে 63, এসটি গেছে 60.62। আজমেরের পর ভুবনেশ্বর, দেখো ভুবনেশ্বরের ইউআর কমিউনিটির যে কাট অফ সেটা গেছে 73, ওবিসি গেছে 69, এসসি গেছে 60 এবং এসটি গেছে কিন্তু 55। ভুবনেশ্বর পরে আমরা চলে আসবো কিন্তু কলকাতার কাট অফ গেছে জেনারেল হচ্ছে 80, ওবিসি গেছে 71, এসসি গেছে 71 এবং এসটি গেছে 55। আর একটা কথা, আমরা যেমন দেখলাম ব্যাঙ্গালোরের সবচেয়ে কাট অফ গেছে মিনিমাম, এমনি কলকাতার কিন্তু কাট অফ গেছে ম্যাক্সিমাম। দেখো জেনারেল কাট অফ হচ্ছে 80, ওবিসি হচ্ছে 71, এসসি হচ্ছে 71 এবং এসটি হচ্ছে 55। কলকাতার পরে চলে আসছি আমরা রাঁচি। রাঁচির ইউআরের কাট অফ গেছে কিন্তু 76, ওবিসি গেছে 71, এসসি গেছে 62 এবং এসটি গেছে 58। রাঁচির পরে আমরা আসছি এলাহাবাদের জেনারেল কাট অফ গেছে 74, এসসি গেছে 62, এসটি গেছে 50 এবং ওবিসি গেছে 69। এলাহাবাদের পরে আর নেই। এই তোমাদের 13টা জনের কাট অফ আমি আলোচনা করে দিলাম। আমি আগেই বলেছি টোটাল যতগুলো সিট ছিল তার মধ্যে 3 গুণ ক্যান্ডিডেটকে ওরা ফিজিক্যাল টেস্টের জন্য ডেকেছে, এবং যে নোটিশ দিয়েছে তাতে লেখা আছে যে মার্চের 3rd বা 4th যে উইক, 3rd বা 4th উইক অফ মার্চ থেকে কিন্তু ফিজিক্যাল টেস্ট শুরু হবে। এবং তোমরা রেজাল্টটা চেক করতে পারবে 15th অফ মার্চ পর্যন্ত, রেজাল্টটা চেক করতে পারবে। আর রেজাল্টটা চেক করার পর থেকে আমি আগেই বললাম যে মার্চ মাসের 3rd এবং 4th উইক থেকে কিন্তু ফিজিক্যাল টেস্ট শুরু হবে। এবং যারা কোয়ালিফাই করেছো তাদেরকে তোমার যে রেজিস্টার্ড যে মোবাইল নম্বর তোমাদের রয়েছে সেই মোবাইল নম্বরে বা তোমাদের যে ইমেল রয়েছে সেই ইমেলে কিন্তু ওরা মেল করবে, এবং সেখান থেকে তোমাদের যে ফিজিক্যাল টেস্টের জন্য যে অ্যাডমিটটা ওরা ইস্যু করবে সেটা তখন তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। যাই হোক, এখানে এই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের একটু হলে উপকৃত হয়ে থাকো তোমরা, তো অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। যাই হোক, শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর একটা কথা বলছি, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। সকলে ভালো থেকো। জয় হিন্দ।